এখন বর্ষাকাল, সকালেরই একটি রোগ এখন কমন, সেটি হচ্ছে সর্দি কাশি। সর্দি কাশি কী করে কমবে? হোমিওপ্যাথি ওষুধে একটি ওষুধের নাম বলে দেবো। ওষুধটি খেলে আপনার সর্দি কাশি যে সিমটমই হোক না কেন, কাশি আপনার কমবেই। ওষুধটির নাম হলো জাস্টিসিয়া আডাটোডা, যার এটা একটি ইন্ডিয়ান ভেষজ, যার বৈজ্ঞানিক নাম হলো বাসক পাতা থেকে তৈরি। আপনি যদি দিনে 3 থেকে 4 বার সামান্য উষ্ণ গরম জলে 15 ফোঁটা করে খান, আপনার সর্দি কাশি জ্বর হালকা জ্বর কমবেই। ধন্যবাদ।